দেখেন প্রাইম ভাই, দেখেন সেকেন্ডের ভিতরে দেখেন এই একটা সেঞ্চু দিয়ে আপনি কয়েকশো গাছ মিনিশে শেষ করে ফেলতে পারবেন। সুন্দরবনে চলে যান, কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, আমাদের সেই ব্যবস্থা আছে। আপনি মাত্র 4500 টাকা দিয়ে একটা সেঞ্চু নেন। 20 ইঞ্চি আছে, এটা 18 ইঞ্চি আছে, এটা 24 ইঞ্চি আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসি মজুমদার এন্টারপ্রাইজে। আজকে ভিডিও দেখাবো ইন্ডাস্ট্রিয়াল লেভেলের ইলেকট্রিক সেন্সর এবং পেট্রোল সেন্সর কালেকশন আছে। আমি চলে আসছি নবাবপুরের সবচেয়ে বিখ্যাত একটা ইম্পোর্টার মজুমদার এন্টারপ্রাইজ, যারা দীর্ঘদিন যাবত নবাবপুরের সততা এবং বিশ্বস্তর সাথে ব্যবসা করে যাচ্ছেন। সো আমার সাথে আছেন মজুমদার এন্টারপ্রাইজের সত্য অধিকারী জনাব মজুমদার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাইম ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তো প্রাইম ভাই, আমি যারা এই মজুমদার এন্টারপ্রাইজের আগে বিগত অনেক দিনে অনেকগুলো ভিডিওতে দেখেছেন, তাদেরকে ঢাকা এবং ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে থেকে শুরু করে প্রাইম ভাই আমার কাছে বিদেশ থেকে প্রচুর কল আসে। তো সকল প্রবাসী ভাইদেরকে এবং বাংলাদেশে যারা ব্যবসা করতেছেন সকলকে মজুমদার এন্টারপ্রাইজ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। মজুমদার এন্টারপ্রাইজ সততার সাথে ব্যবসা করে এবং প্রত্যেককে 100% 100% মাল, সঠিক মাল দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। প্রাইম ভাই, আমি আজকে দেখাবো আপনাদেরকে এক ভিন্ন ধরনের জিনিস, যেগুলো হচ্ছে যে প্রাইম ভাই বাংলাদেশে এখন প্রচুর আগে থেকে স্বাধীনতার পর থেকে আমরা চিকন রাস্তা, সেই রাস্তাগুলোকে আমাদের সরকার গভর্নমেন্ট এগুলোকে ডেভেলপ করার জন্য এখন 3 লেন, 4 লেন, 5 লেন, 6 লেন এভাবে করে আপনি রাস্তা বাড়াইতেছে। তো রাস্তা বাড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে রাস্তা যাতে আমাদের প্রযুক্তি আরো ভালো হয়, আমাদের যাতে আরো সুন্দর হয় এবং দেশের উন্নয়ন হয়, সেজন্য পুরাতন ছোট ছোট গাছ রাস্তাগুলোকে এখন রাস্তার পাশে গাছ আছে, এই গাছগুলোকে কাটতে গেলে যারা গাছগুলো কিনে তারা অনেক টাকা ইনভেস্ট করতে হয়, হাত দিয়ে করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো তাদের জন্য মজুমদার এন্টারপ্রাইজ নিয়ে আসছে কষ্টের দিন শেষ প্রাইম ভাই। এখন ইলেকট্রিক সেন্সর চলে আসছে, পেট্রোল সেন্সর। যারা বলতেছেন আমার কারেন্টের সমস্যা, তাদের কোনো সমস্যা নাই প্রাইম ভাই, আপনি সুন্দরবনে চলে যান, কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, আমাদের সেই ব্যবস্থা আছে। তো প্রাইম ভাই, আমি আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো ইলেকট্রিক সেন্সর। এই ইলেকট্রিক সেন্সরটা দিয়ে আপনি যদি এখন একটা গাছ কাটার জন্য একটা লোক ঠিক করেন প্রাইম ভাই, তাকে আপনি 1000 টাকা 2000 টাকা দিতে হবে। আমি তাদেরকে অনুরোধ করবো আপনি মাত্র 4500 টাকা দিয়ে একটা সেন্সর নেন। এই একটা সেন্সর দিয়ে আপনি কয়েকশো গাছ মিনিশে শেষ করে ফেলতে পারবেন। এগুলো আশ্চর্য ধরনের প্রাইম ভাই। আমি একটা কাটি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই সেন্সরটা দিয়ে আমি আপনাকে কেটে দেখাচ্ছি, দেখেন আমি কত ইজিলি আমি কাটা যায়। দেখেন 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 প্রাইম ভাই, দেখেন দেখেন, দেখো কাটো, দেখেন প্রাইম ভাই সেকেন্ডের ভিতরে, দেখেন এই যে দেখেন সেকেন্ডের ভিতরে দেখুন প্রাইম ভাই, এই ব্যাপারে বুঝতে পারছেন আপনি এইগুলো কত শক্তিশালী জিনিস। আপনার ভিডিওতে দেখাইলাম সামান্য, দেখেন সেকেন্ডের ভিতরে আপনি কাঠটাকে কত টুকরো করে ফেললেন। এই জন্য প্রাইম ভাই মাত্র অনলি 4500 টাকা। 4500 টাকা। আর ওই যে আরেকটা সেন্সর আছে, এই সেন্সরটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 5500 টাকা। এরকম আমাদের কাছে অনেক ধরনের সেন্সর আছে। আপনি এই যে সময় স্বল্পতার কারণে আমরা সেন্সর দেখাতে পারি প্রাইম ভাই। এই যে দেখেন আপনার এখানে ভিডিওটা দেখান, এই যে কোম্পানিগুলা, এই যে আরো কোম্পানি আছে দেখেন, এগুলো আমরা সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পাচ্ছি না। তো এটা হচ্ছে যে ইলেকট্রিক। আর যারা বলতেছেন আমার তো ভাই আমি অনেক দূরে যাব, এখানে আমাদের ইলেকট্রিকের কারেন্টের কোনো ব্যবস্থা নাই, তো তাদের জন্য বলবো আমি এটা 20 ইঞ্চি আছে, এটা 18 ইঞ্চি আছে, এটা 24 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আছে প্রাইম ভাই। দেখেন এই যে 36 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি, দেখেন বিশাল, এই যে দেখেন 36 ইঞ্চি, এই 36 ইঞ্চি। এই যেটা আপনার পেট্রোল সেন্সর, এটা আমরা সবচেয়ে কম রেটে দিচ্ছি প্রাণ ভাই, মাত্র অনলি 7000 টাকা থেকে শুরু করে আপনি 50,000 টাকার ভিতরে এরকম আমাদের কাছে 48 ইঞ্চি পর্যন্ত প্রাইম ভাই সেন্সর আছে। এই সেন্সর গুলা আপনি অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছে আছে, আপনি প্রত্যেকটা মালের পার্টস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যারা আপনার এই এখন বর্তমানে হাতুড়ি দিয়ে, কুড়েল দিয়ে, যারা আমার আদি যুগে যে কুড়েল দিয়ে কাটতাম, করাত দিয়ে কাটতাম, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সামান্য মাত্র 4500 টাকা দিয়ে আপনারা একটা নিয়ে যান সেন্সর। একটা সেন্সর দিয়ে টেস্ট করেন, আপনি একদম মিনিশেই আপনার গাছ সব কেটে ফেলতে পারবেন। এগুলো এত শক্তিশালী জিনিস প্রাইম ভাই। এই পেট্রোল সেন্সরগুলার আমরা সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে, আমরা কন্ডিশনের মাধ্যমে এগুলো দিয়ে থাকি। কেউ বলতেছে যে আমরা ঢাকা আসতে পারবো না, আমরা কিভাবে মাল পাবো? তাদের জন্য আমি বলবো আপনারা জায়গায় বসে মাল কিনবেন, আপনি সেই ব্যবস্থা আমরা করে দিব। মাল আপনার কাছে পৌঁছা পর্যন্ত এবং সম্পূর্ণ আপনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার মজুমদার এন্টারপ্রাইজ নিবে। আপনি যদি একটা মাল আমার কাছ থেকে 10,000 টাকা দিয়ে নেন, আমাকে মাত্র অনলি
মজুমদার আমাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, আমাদের ব্যাংক আছে, আপনারা যেভাবে সুবিধা, আমি কাস্টমারদের স্বার্থের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রাখছি প্রাইম ভাই। যদি কেউ বলে যে আমি 1000 টাকা দিব, 1000 টাকা দিলে আমরা মাল পাঠাই দিব, আপনি মালটা পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন প্রাইম ভাই। এই হলো 37 ইঞ্চি, এই হলো আপনার হচ্ছে যে এটা 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, সব সাইজের আছে, যে সাইজ নেয় সেই সাইজে দিতে পারবো। আমাদের ভিডিও স্ক্রিনের মাধ্যমে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। তো মজুমদার এন্টারপ্রাইজ সততার ব্যবসা করে প্রাইম ভাই, এবং মজুমদার এন্টারপ্রাইজে আসলেই আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমাদের চেয়ে সততার এবং সর্বোচ্চ আমরা অরিজিনাল মাল দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে, এবং সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি আমরা এই আমাদের এই ব্যবসা। এবং আমাদের মজুমদার এন্টারপ্রাইজের আজকের ব্যবসায়িক না, বিগত আরো 20 থেকে 25 বছর আগে থেকে এই মজুমদার এন্টারপ্রাইজ সততার সাথে ব্যবসা করে আসছে। প্রাইম ভাই আমাদের উপরে একটি দোকান আছে, নিচে একটি দোকান আছে, যারা ডাচ বাংলা ব্যাংকের সামনে, নবপুর আর কোনো ডাচ বাংলা ব্যাংক নাই। তো এই প্রাইম ভাই যারা লোকেশন চিনতে কষ্ট হয় তারা আমাদের মোবাইলে যোগাযোগ করবে, আমরা দরকার হলে তাদেরকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রাইম ভাই আজকে মতো আমি এই সেঞ্চো জগতের সকল ধরনের সেঞ্চো দেখাচ্ছি, আগামী দিনে আবার নতুন কোন সেঞ্চো নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। এই বিশ্বকাপ চলাকালীন প্রাইম ভাই আপনার চ্যানেল থেকে যারা আমাদের কাছ থেকে সেঞ্চো অনলাইনে নিয়ে যাবে, তাদেরকে এই বিশ্বকাপ চলাকালীন পর্যন্ত আমরা আপনার প্রোডাক্টের সৌজন্যে প্রাইম ভাই একটি পণ্যের সাথে একটি আর্জেন্টিনার গেঞ্জি, কেউ যদি বলে ব্রাজিলের গেঞ্জি, কেউ যদি বলে যে জার্মানি গেঞ্জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে গেঞ্জি ফ্রি দিব আপনার চ্যানেলের সৌজন্যে এবং বিশ্বকাপ চলাকালীন। তো আজকে মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।